হে গাইস হোয়াটসঅ্যাপ। তো লাস্ট ভিডিওতে একটা ভাইয়া কমেন্ট করেছিল যে সে একটা RTX 3060 দিয়ে পিসি বিল্ড দেখতে চাই। তো সেই ভাইয়ের কমেন্টের আদলে আজকের ভিডিওটি তৈরি করছি। তো আজকের ভিডিওর পিসি বিল্ডের জন্য ফার্স্ট আমার দরকার হবে একটা কেসের। তো কেস হিসেবে আমি চুজ করেছি গেমডিয়াসের একটি কেস। তো কেসটির মডেল হচ্ছে গেমডিয়াস টালুস E1। এই কেসটির সামনে এবং সাইডে টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে এবং মজার বিষয় হচ্ছে এই কেসটির টেম্পার গ্লাসের সাইড দিয়েও LED RGB স্ট্রিপ ইউজ করা হয়েছে। অ্যান্ড এই কেসটির সামনে রয়েছে 3টা RGB ফ্যান অ্যান্ড ব্যাকে একটা RGB ফ্যান। তো এই কেসটির সাথে কোনো ইনবিল্ট পাওয়ার সাপ্লাই দেওয়া থাকে না, তো সেই জন্য একটা পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন। তো পাওয়ার সাপ্লাই হিসেবে আমি চুজ করেছি কোরসাইরের একটি পাওয়ার সাপ্লাই। কোরসাইরের এই পাওয়ার সাপ্লাইটির ছবি আমি স্ক্রিনে দিয়ে রাখবো এবং প্রাইসটাও স্ক্রিনে দেওয়া থাকবে। তো এই পাওয়ার সাপ্লাইয়ের পরে আসা যাক আমাদের মাদারবোর্ডে। তো মাদারবোর্ড হিসেবে আমি চুজ করেছি আসুসের একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটির ছবি অ্যান্ড প্রাইসও আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো এই মাদারবোর্ডটি চুজ করার পিছনে বিশেষ কারণ হচ্ছে এই মাদারবোর্ডটিতে 4টি RAM, 2টি গ্রাফিক্স কার্ড অ্যান্ড একটা প্রসেসর ইউজ করা যাবে। তো এই মাদারবোর্ডটিতে কোনো VGA পোর্ট নাই, যদিও আমরা একটা গ্রাফিক্স কার্ড ইউজ করব। তো এই মাদারবোর্ডটিতে নিজস্ব একটি RGB হেডার, কিছু জায়গাতে RGB লাইটও ইউজ করা হয়েছে এবং এই মাদারবোর্ডটি আসুসের অরা সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করা যাবে। এই সফটওয়্যারটি ইউজ করে পিসির RGB লাইটও কন্ট্রোল করা যায়। তো মাদারবোর্ডের পরে আসি প্রসেসরে। তো প্রসেসর হিসেবে আমি চুজ করেছি AMD Ryzen 5 3600। তো এই প্রসেসরটির 37 MB ক্যাশ, 6টা কোর অ্যান্ড 12টা থ্রেড পাওয়া যায়। তো এই প্রসেসরটির প্রাইস অ্যান্ড পিকও আমি স্ক্রিনেই দিয়ে রাখবো। তো এই প্রসেসরটি বেশি কিছু বলার নেই। তো এই প্রসেসরটিকে কুল করার জন্য অবশ্যই একটা কুলারের দরকার। তো কুলার হিসেবে আমি চুজ করেছি ডার্ক ফ্ল্যাশের একটা কুলার 240 mm এর। এই কুলারটির প্রাইস অ্যান্ড পিক আমি দুইটা স্ক্রিনে দিয়ে রাখবো। এই কুলারটি বাজারে 2টি কালারে এবং 2টি ভ্যারিয়েন্টে পাওয়া যায়। তো ফার্স্টটা হচ্ছে সাদা কালো কালারেও পাওয়া যায়, তবে আমারটা কালোই। তো এই কুলারটি 2টি সাইজে পাওয়া যায়। প্রথমটি হচ্ছে 120 mm এবং দ্বিতীয়টি হচ্ছে 240 mm। তো এই কুলারটি আমি 240 mm রেডিয়েটরটাই ইউজ করব, যেহেতু আমাদের কেসে 240 mm রেডিয়েটর লাগানোর অপশান আছে। তো CPU কুলারের পরে আসা যাক আমাদের র্যাম। তো র্যাম হিসেবে আমি চুজ করেছি Raiden Z G Skill র্যামটি। এই র্যামটি চুজ করার পিছনে বিশেষ কারণ হচ্ছে এই র্যামটির RGB লাইটগুলো খুবই সুন্দর। তো এই র্যামটি আমি 8GB করে 16GB ইউজ করলাম। তো এই র্যামটার পরে আসা যাক SSD। তো SSD হিসেবে আমি চুজ করেছি স্যামসাংয়ের 970 EVO Plus। SSDটির ছবি আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো যারা একটু স্পিড বেশি চাই তাদের অবশ্যই NVMe.2 ইউজ করা উচিত। তো আমাদের মাদারবোর্ডে NVMe.2 লাগানোর অপশান থাকার কারণে আমি SSDটি চুজ করলাম। তো এরপরে আমি সেকেন্ডারি স্টোরেজ হিসেবে চুজ করেছি সিগেটের 1TB ব্যারকোডা হার্ড ড্রাইভ। তো এই হার্ড ড্রাইভটি চুজ করার পিছনে কয়েকটি কারণ রয়েছে। যারা সাধারণত প্রচুর ফাইল রাখতে চায় পিসিতে তাদের জন্য এই হার্ড ডিস্কটি চুজ করা, এবং হাই লেভেলের গেমগুলো হার্ড ডিস্কে রাখা যাবে। তো যারা গেমিং করে তাদের গেমের ফাইলগুলো অনেক বড় বড় হয়ে যায়, এবং যারা বিশেষ করে ইউটিউবার আছে তারা বিভিন্ন ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করে, তো তাদের জন্য একটু বেশি স্টোরেজের প্রয়োজন হয়। সেই জন্য আমি সেকেন্ডারি স্টোরেজ হিসেবে একটি হার্ড ডিস্ক রেখেছি। তো যাদের যে সাইজ দরকার তারা সেই সাইজেরই নিতে পারে। তো হার্ড ডিস্কের পরে আসা যাক আমাদের গ্রাফিক্স কার্ডে। তো গ্রাফিক্স কার্ড হিসেবে আমি চুজ করেছি গিগাবাইটের RTX 3060 Ti যে কার্ডটা সেটা। তো এই কার্ডটার ছবি অ্যান্ড প্রাইসটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো এই কার্ডটি চুজ করার পিছনে বিশেষ কারণ হচ্ছে লাস্ট ভিডিওতে আমার একটা ভাইয়া কমেন্ট করে বলেছিল সে নাকি RTX 3060 একটা কার্ড চাই। তো সেই জন্য আজকে এই বিল্ডে থাকছে RTX 3060 কার্ডটা। তো কার্ডের পরে আসা যাক আমাদের মনিটর হিসেবে আমি চুজ করছি Asus টাফ গেমিংয়ের একটা মনিটর। তো মনিটরের ছবিটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো মনিটরের পরে আসা যে কিবোর্ড মাউস। তো কিবোর্ড মাউস হিসেবে ইউজ করছি হ্যাবিটের একটা RGB গেমিং কিবোর্ড। এই কিবোর্ডটি নিয়ে বেশি কিছু বলার নেই। তো কিবোর্ডটির পরে আসা যাক মাউসের কথায়। তো মাউস হিসেবে আমি চুজ করছি হ্যাবিটের একটি গেমিং মাউস। তো এই মাউসটি RGB একটি মাউস। সো এই মাউসটির পিকও আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো আজকের পিসি বিল্ড রান্না, আজকে
এইটুকুই থাকলো পিসি বিল। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততদিনের জন্য বাবাই।